ধরো, ঠিক আছে। দাদা ভাইটা দোকান রয়েছে আর কি, উনি এই জঙ্গলের কাঠ ফাট চিরা করতে রান্না বান্না করার জন্য অনেক মেহনত করছে। আমি বলছি যে ওনার একটু কাঠ চিরা করে দিই, যাতে ওনারা হেল্প হবে করে। लग जाएगा भाई, लग जाएगा। আমাকে চা খাবে, এই দেখো আমি কাঠ চিরা করে দিয়েছি। ভাই কাঠ চিরা করে দিলাম তো, তোমার ঝুড়িতে রাখছি। দাদা ভাইটা একটু কাঠ চিরা করে দিই। हम्म। তারপর চিরা করে দিল না। खराब हो जाएगा वो भैया से। আচ্ছা ঠিক আছে, ওকে দাদা দাও।